সারা বিশ্বে প্রতিদিন প্রতি সেকেন্ডে প্রায় ১০০টি বজ্রপাত হয়। প্রতিটি বজ্রপাত প্রায় ১ বিলিয়ন জুল বিদ্যুৎ শক্তি তৈরি করতে পারে। এই ১ বিলিয়ন জুল মানে হলো ৩০০ কিলোওয়াট ঘন্টার শক্তি। আমরা চাইলে শুধুমাত্র একটি বজ্রপাতের বিদ্যুৎ দিয়েই ১০টি বাড়ির সারা দিনের বিদ্যুৎ চাহিদা মেটাতে পারি। তাহলে আমরা কেন এই এত বেশি বিদ্যুৎ, যা প্রকৃতি থেকে বিনামূল্যে পাওয়া যাচ্ছে, তা ব্যবহার করছি না? সেটাই আজকে জানার চেষ্টা করব। বজ্রপাত থেকে বিদ্যুৎ গ্রহণ করার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথম চ্যালেঞ্জ, কোথায় বজ্রপাত হবে সেটা বলা খুবই মুশকিল। তাই বজ্রপাত এর বিদ্যুৎ নেওয়ার জন্য কোথায় বিদ্যুৎ কেন্দ্র বানানো উচিত তা ঠিক করা কঠিন। কারণ বজ্রপাত একেক দিন একেক জায়গায় হয়। দ্বিতীয়, বজ্রপাত খুবই দ্রুত হয়, কয়েক সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে যায়, তাই এত দ্রুত একে ধরাও কঠিন। তৃতীয়, বজ্রপাত শুধু বিদ্যুৎই না, সাথে অনেক বেশি তাপ শক্তি উৎপাদন করে। একটি অ্যাভারেজ বজ্রপাত এর তাপমাত্রা প্রায় ২৭,০০০ ডিগ্রি সেলসিয়াস। এটি এমনকি সূর্যের উপরিভাগের তাপমাত্রার চাইতেও ৫ গুণ বেশি। এত বেশি তাপ ধারণ করার জন্য যে যন্ত্রের প্রয়োজন তা আমাদের কাছে নেই। ৪ নাম্বার পয়েন্ট, বৈদ্যুতিক বিভিন্ন যন্ত্রপাতি যেমন ট্রানজিস্টর, ব্যাটারি, এসব যন্ত্র একটি নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ পরিবহন করতে পারে, কিন্তু বজ্রপাত কয়েক সেকেন্ডের সাথে সাথেই সব বিদ্যুৎ মানে এই ১ বিলিয়ন জুল বিদ্যুৎ দিয়ে দেয়। এত বেশি বিদ্যুৎ এত কম সময়ে ধারণ করা আমাদের তৈরিকারী এসব যন্ত্রপাতির পক্ষে ধারণ করা সম্ভব নয়। এসব কারণে আমরা এখনো বজ্রপাত থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারছি না। তবে ২০০০ সালে গবেষক স্টিভ লিউরি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে কৃত্রিম বজ্রপাত তৈরি করে বাল্ব জ্বালিয়ে সফল হন। তার আইডিয়া অল্টারনেট নামক একটি কোম্পানি কিনে নেয় এবং হাউস্টন নামক জায়গা, যেখানে অনেক বেশি বজ্রপাত হয়, সেই জায়গাটি সিলেক্ট করে গবেষণাগারের জন্য। কিন্তু পরে আর কাজ আগায়নি সেই কোম্পানির। এরপর ফ্রেঞ্চ বৈজ্ঞানিক ২০০০ সালেই বজ্রপাত নিয়ন্ত্রণ করার চেষ্টা করার জন্য তিনি লেজার ইউজ করেন। তিনি নিউ মেক্সিকান ডেজার্ট, যেখানে অনেক বেশি বজ্রপাত হয়, সেখানে একটি জায়গা সিলেক্ট করেন বজ্রপাত ধরার জন্য। কিন্তু সেই মরুভূমিতে তাদের কাঙ্ক্ষিত জায়গায় বজ্রপাত হয়নি, অন্য জায়গায় বজ্রপাত হয়েছে, আর তারা এর কারণে ব্যর্থ হয়। এরপর রায়ান ডেভিস নামক আরেকজন অবসরপ্রাপ্ত মেরিন গবেষক বজ্রপাত নিয়ে একটি প্রজেক্ট শুরু করেন, যার নাম তিনি দেন ফার্স্ট লাইট। যার লক্ষ্যই হচ্ছে বজ্রপাত থেকে ব্যাটারিকে চার্জ করা। যদিও তার গবেষণার কোনো ফলাফল এখনোই সামনে আসেনি। পরিশেষে বলা যায় যে বজ্রপাতের শক্তি অনেক। আহ, আজ না হোক কাল মানুষ ইনশাল্লাহ ঠিকই বজ্রপাত থেকে বিদ্যুৎ উৎপাদন করতে পারবে। ধন্যবাদ সবাইকে।